নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি দক্ষিণ 24 পরগনায়। বারবারির কোয়ালিটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর বারবারি কোয়ালিটি তৈরি করা সম্ভব আমাদের দক্ষিণ 24 পরগনায়। খুব সুন্দর সুন্দর বারবারির কোয়ালিটি আমরা আগেও দেখিয়েছি এবং আজকে অনেক দিন বাদে এই খামারে এসেছি। তার একটাই কারণ যে কোয়ালিটি কতটা ধরে রাখতে পেরেছে। সেই খামারের সাথে কথা বলবো যে খামারি শুধুমাত্র খড় খাইয়ে এত সুন্দর ছাগলগুলোর কোয়ালিটি তৈরি করেছে। তো সমস্ত তথ্য জানবো উনি খাবারের মধ্যে কিভাবে কি খাওয়াচ্ছেন, সমস্ত তথ্য, এবং ওনার কাছে জেনে নেবো যে কী ভাবে পরিচালনা করলে আপনারা একটি সফল খামারি হয়ে উঠতে পারবেন, কত দিয়ে শুরু করবেন, কি প্রবলেম আসতে পারে, সমস্ত তথ্য রাখবো। শুধু দেখা হয় ছাগলগুলোর শুধু কোয়ালিটি দেখুন আপনারা। ছাগলগুলোর যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখলে আপনাদের মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দরভাবে ছাগলের তৈরি করা সম্ভব শুধুমাত্র আটকে রেখে। অনেকে যেটা বলে যে ঘাস খাওয়াতে হবে, আটকে রেখে হয় না। সমস্ত তথ্য এই প্রতিবেদনে রাখবো। সে চাষি ভাই বা সেই খামারি বন্ধু কীভাবে তৈরি করছেন এই বারবারি। দাদা নমস্কার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় সেবায় ভালো আছি ভাই। আচ্ছা আচ্ছা দাদা, একটু আপনার পরিচয়টা যদি একটু দিতেন। আমার পরিচয় নাম মিজানুর হোসেন লস্কর, গ্রাম পোস্ট শামপুর, উত্তর রাধানগর স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা। আচ্ছা, আমি একদম স্টেশনের কাছেই রয়েছি। হ্যাঁ, যে ধরনের কোয়ালিটি আপনি তৈরি করেছেন, তো আজকে আমার বহু দর্শক কমেন্টের মাধ্যমে জানায় যে দাদা এই ধরনের কোয়ালিটি যে তৈরি হয়েছে, বেসিক্যালি যে আমি একটু খাবারের ওপরে একটা প্রতিবেদন বানাবো, তার জন্য আপনার কাছে আসা যে বেসিক্যালি কিভাবে আপনি পুরো ম্যানেজমেন্টটা করছেন। কারণ হচ্ছে এই ধরনের কোয়ালিটি সাধারণ কোনো ফার্মার হট করে করতে পারেন না। আমরা আগেও দেখিয়েছি, এই যে ধরুন একটা বিডার, এই বিডারও আপনার কাছে যেখানে ছিল, যে ছাগলগুলো দেখিয়েছি সেই ধরনের ছাগলই কিন্তু আপনার কাছে রয়েছে। একদম, যে ছাগল যে চেঞ্জ হয়ে গেছে এরকম কিছু না। যে কথাগুলো আমি আপনাকে বললাম, এই যে এত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগলগুলো হয়েছে, তো অ্যাকচুয়ালি মানে কি ট্রিটমেন্ট করছেন, কি খাওয়া দাওয়া করছেন? মানে যেহেতু আপনি শুনেছিলাম যে সপ্তাহে আপনি একটা দিন বাড়ি থাকেন, হ্যাঁ, তো একটু যদি বলতেন দর্শককে যে আপনি কিভাবে কি করছেন। অ্যাকচুয়ালি এদের খাওয়া বলতে আমি খড়ের বিচুলি খাওয়াই। খড়ের বিচুলি খাওয়াই, আর হচ্ছে গিয়ে ভুসি, গমের ভুসি আর ছোলা চুনি, এই 3টে ভুসি খাওয়াই আর খড়ের বিচুলি, এই জিনিসটাই খাওয়াই। ওতে এত সুন্দর গ্লেজ, এত সুন্দর কোয়ালিটি, মানে না এছাড়া আর কিছু না? না না। তারপরে মাল্টিভিটামিন কিছু রয়েছে, ও লিভার 52 খাওয়াই। লিভার 52 ওটা মাসে 10 দিন, ওটা কন্টিনিউ 10 দিন? মাসে 10 দিন। আচ্ছা, এখন তাহলে বর্তমান তাহলে কতগুলো বারবারি রয়েছে দাদা? এখন আছে ওই 25-26টা মতো আছে। হ্যাঁ, 25-26টা মতো। না প্রত্যেকটা বারবারি সব বরবরি ক্রস আমার কাছে নেই। তাই না? হ্যাঁ, সব কটাই বারবারি আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে বাচ্চা কাচ্চা কতগুলো হয়েছে দাদা? বাচ্চা আছে ওই 8টা-10টা বাচ্চা আছে। 8টা-10টা বাচ্চা হয়েছে, তাই না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নতুন যারা করছে এই ধরো বারবারি নিয়ে ফোকাস করছে বা বারবারি নিয়ে ভাবছে, তো এই যে বারবারি করতে গিয়ে অনেক সময় তার বারবারি কোয়ালিটি আসছে না, এর কারণটা কি? অ্যাকচুয়ালি দেখো, বিটার সবথেকে বড় জিনিস। আচ্ছা, এর বিটার যদি ঠিক থাকে তাহলে তুমি ব্যবসা করে মজা পাবে। আর বরবরি ছাগলটাই উন্নতমান ছাগল। ছাগলের যত জাত আছে বরবরি ছাগলটাই খুব বেস্ট ছাগল। এর রোগ ব্যাধি খুব কম। অন্যান্য ছাগলের যেমন এই তোতাপুরি নতানো যে ছাগলগুলো আছে, এদের রোগ ব্যাধি প্রচুর আছে। আচ্ছা, মানে এই ঠান্ডার সময় প্রচুর সমস্যা। আচ্ছা, কিন্তু এই বরবরির মধ্যে এসব নেই। আচ্ছা, তাহলে আমাকে একটা কথা বলুন, এই যে আপনি কথা বলছেন বারবারির মধ্যে নেই, তাই তো? তাহলে আমরা কি এটা বলতে পারি যে বারবারি নিয়ে তো একটা মার্কেটিং এর চিন্তা ভাবনা করতে হবে, যেহেতু এটা দামি, তো সেটা কোথায় কিভাবে করছেন আপনি? অ্যাকচুয়ালি দেখুন, আমার কাছে তো আমি ওইভাবে তো বিক্রি করি না। আমার কাছে পোষার জন্য, শখের জন্য লোক নিয়ে যায়। কারণ এর কালারটা, এর যে ছাপা, একটা সৌন্দর্য কালার আছে, এই কালার পছন্দ করে মানুষ পোষার জন্য নিয়ে যায়। আমার এই যেমন গেল শিলিগুড়িতে 2খানা মাল গেল, ঠিক আছে, আসানসোলে 3খানা মাল গেল। আপনার পরিচয়টা কিভাবে হলো? আমার পরিচয় এই আপনার ইউটিউবের মাধ্যমে পরিচয় হলো। ইউটিউবের মাধ্যমে পরিচয় হলো, এবং যে কোয়ালিটি এত সুন্দর সুন্দর কোয়ালিটি, তার জন্য মানুষ পছন্দ করছে, তাই তো? আচ্ছা, মানে মার্কেটিংটা এরকম ভাবে হচ্ছে, তো বাচ্চা আমার থাকে না। কেউ যদি মনে করে যে লোকাল মার্কেটে বিক্রি করবে, সেটা সম্ভব নয়। না না না, এটা মার্কেটে মিট দরে বিক্রি করলে সম্ভব নয়। না না, এর কারণে এর ওজনটা বেশি আসে না। আচ্ছা, ঠিক আছে। এই আমার এই বিটারটা আছে হয়তো খুব বেশি হলে 45 কিলো বিটার আছে। আচ্ছা, কিন্তু ওটাকে যদি মিট দরে বিক্রি করি তো পোষাবে না। না। আচ্ছা আচ্ছা, আমি যেটা যতটুকু শুনেছি বা জানি, আপনি সপ্তাহে একটা দিন বাড়ি থাকেন, তাই তো? বাদ বাকি বাড়ির লোক সব দেখাশোনা করে। হ্যাঁ। আচ্ছা, আপনি এই যে এখন শীতকালের জন্য বাইরে রোদের ব্যবস্থা আছে নাকি? আর বাদ বাকি সময় ঘরেতে, তাই তো? এই যে একটা আবদ্ধ অবস্থায় শুধু বিচুলি খাওয়াচ্ছেন, তাহলে
আমরা কি এটা বলতে পারি যে এই যেরকম ঘাস টাসের জন্য সবসময় যে চিন্তা ভাবনা করি? না না, আমি ঘাস ফাস কিছু খাওয়াই না, আর ঘাস ফাস এমনি আমার নেই, আর ঘাস ফাস খাওয়াই না। এই বিচুলির উপরে এদের চলে যায়, কোনো অসুবিধা নেই। বিচুলির উপর চলে যায়? হ্যাঁ। কিন্তু এটা তো একটা অবাস্তব জিনিস, আপনি বলছেন বিচুলির উপর চলে যায়। আর আরামসে আমার 2টো টাইম খাবার দিই, সকালে আর সন্ধ্যায়, এই 2টো টাইমে খাবারে চলে যায়। আচ্ছা, বিচুলি মানে বিচুলির সাথে ওইভাবেই থাকছে। হ্যাঁ। এই দেখুন বিরাটটা কত সুন্দর বিরাট। এটা কত দাঁত হয়েছে দেখলেন? এটা 4 দাঁত। 4 দাঁত হয়েছে না? প্রায় 45-50 কেজি হবে। হ্যাঁ হ্যাঁ, 50। আচ্ছা, বিরাটটা এত সুন্দর সুন্দর, আর বাচ্চাগুলোর কোয়ালিটি ওইগুলো, তাই তো? হ্যাঁ। আচ্ছা, একটা বাচ্চা আনুন দেখি দাদা, বাচ্চার একটু কোয়ালিটি দেখাই। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে বারবারি রয়েছে। এই দেখুন, এটা দাদা কত কেজি হবে দাদা? এটা এখন 15 কিলো 16 কিলোর ওজন আছে। তাই না? এটা আমার বিটার তৈরি হচ্ছে। এটা বিটার? হ্যাঁ। নেক্সট বিটার নাকি? হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের জন্য বিটার। আচ্ছা, বাহ, খুব সুন্দর কিন্তু। এই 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 এই, হ্যাঁ, খুব সুন্দর কিন্তু একটা বিডার। আচ্ছা, আর এই যে দেখুন বারবারির যে কোয়ালিটির, এই ওলান টোলানগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কিন্তু বারবারির যে দুধের কোয়ালিটি, সেটা যে আমরা বারবার বলি। এই দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দুধের কত সুন্দর কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা বাচ্চা এবং মা। আমি বারবার বলছি এই যে এই ধরনের কোয়ালিটি। কি হলো দেখো বাচ্চা। আচ্ছা, এটা কয় দিনের বাচ্চা দাদা? এটা এই মোটামুটি 27 দিন 28 দিন হচ্ছে। 27-28 দিন। হ্যাঁ, দেখুন ঘরোয়া ভাবে পালন করছেন উনি, কত সুন্দর বাচ্চা। সেজাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা বাচ্চা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, কিভাবে আপনি করছেন একটু যদি বলতেন, কিভাবে করছেন? অ্যাকচুয়ালি এর কোনো এই বর্বরী ছাগলের কোনো সমস্যা নেই। আচ্ছা, আমার ডাকতে হয় না এর প্রতি। আচ্ছা, এই অটোমেটিক খাওয়া হয়। এবার কোনোদিন হয়তো জ্বর হলে বা কেউ খাচ্ছে না, একটা জ্বরের ট্যাবলেট দিই। আচ্ছা, আপনি কোথা থেকে নিয়েছেন মালগুলো? এগুলো আমি এনেছিলাম হচ্ছে কি মানে মথুরা থেকে। হ্যাঁ। আচ্ছা, তাহলে মথুরা থেকে আপনি নিয়েছেন, এগুলো কি একসঙ্গে নিয়েছেন নাকি না একটা দুটো করে নিয়েছেন? ওই 4-6টা করে নিয়েছি। এইভাবে নিয়েছেন যে, আচ্ছা, যারা নতুন ভাবে ধরো ফার্মিং করবেন, ভালো করে বুঝুন এ কথাটা, আপনি একটু চিন্তা ভাবনা করে উত্তর দেবেন। হ্যাঁ, ধরুন আমি একটা নতুন ভাবে ফার্ম করব, হ্যাঁ, আমি কি কোনো একটা ফার্মার থেকে 10খানা ছাগল কিনবো? না, দেখুন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আমার কথা হচ্ছে, আমি ওখানে 10 জনের মাল দেখেছি, যেটা আমার পছন্দ হয়েছে, কারো কাছে একটা নিয়েছি, কারো কাছে 2টো নিয়েছি। না, এটা আপনি কি বলছেন যে ধরুন আমি বলছি যে আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা অনেক জায়গায় খামারি রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি পুরো সরাসরি কি বলতে পারি যে সেখান থেকে 10খানা ছাগল নিলে সব ছাগল হবে? 10খানা ছাগলটা সাবজেক্ট নয়, কিন্তু তার বাড়ির আগে তার পরিস্থিতিটা, তার বাড়ির মেল কেমন আছে আগে দেখতে হবে। মেলটা কেমন? যার বাড়িতে মাল কিনুন না কেন, ধরুন আমি গাভিন বলে মালটা কিনলাম, কিন্তু গাভিনই অরিজিনাল কিনে নিয়ে এসেছি, কিন্তু তার বিটার সঠিক নয়। আচ্ছা, তাহলে সেই ফলাফল তো ভালো পাবেন না। আচ্ছা, বিটার যদি সঠিক পান, তার বাড়িতে খামারি থেকে মাল নিন, আপনি গেনার হবেন। আচ্ছা, আর যদি বিটার ঠিক না থাকে, আগের দেখতে হবে তার বাড়িতে বিটারটা কেমন আছে। বিটারটা কেমন আছে? বিটার যদি থাকে, তার বাড়ি ফার্মের মাল নিন, আপনি গেনার। দাদা, নতুনদের উদ্দেশ্যে আপনি কিভাবে বলছেন, তারা কিভাবে এগোতে পারে, বিশেষ করে এই বারবারি নিয়ে? অ্যাকচুয়ালি দেখুন, বারবারি পুষতে গেলে এদের মোটামুটি 3-4খানা মাল নিয়ে পুষলে এ ফলাফল দেবেই। এ বারবারির মধ্যে কোনো লস বলে জিনিস নেই। আচ্ছা, ঠিক আছে, যে কোনো লোক যদি বারবারি পোষে, আমার হিসাবে বলে ফলাফল দিতেই হবে। আচ্ছা, এর বাইরে যাওয়ার কোনো দরকার নেই। মানে অন্য ছাগলের জাত আনলে তোমার এত অন্য রোগ হবে, হবে ও হবে, সেই ছাগলটা তৈরি করতে গেলে অনেক সমস্যা দেখা দেয়, কিন্তু বারবারির মধ্যে এগুলো নেই। আচ্ছা, আপনি কি এটা বলতে পারেন যে তারা মার্কেটিং নিয়ে কিভাবে কি করতে পারে? মার্কেটিং নিয়ে দেখুন, এ শখের লোক পুষে নেয়, ঠিক আছে। এর আমার কাছে যত মাল লোক নিতে এসছে, মানে এগুলো দেখে পছন্দ হয়ে যায়, মানে দেখে নিয়ে চলে যায়, মানে এত সৌন্দর্য লাগে এদের, দেখে নিয়ে চলে যায়। হ্যাঁ, কারণ আমার এই মানে ঠান্ডার সময় বলে আমি এদের মানে গোসল করাইনি, গা হাত পা ধোয়াইনি। গা হাত পা ধোয়ালে, এদের শ্যাম্পু মাখালে এদের আলাদা রূপ আসবে, আলাদা রূপ আসবে। আমরা আগেও দেখেছি আপনার ছাগলের সত্যি কোয়ালিটি জবাব নেই, কারণ হচ্ছে আমরা এই যে কোয়ালিটি বারবার বলি যে কোয়ালিটি দেখবো বলেই কিন্তু আপনার ফার্মে এসেছি, যে সত্যি কোয়ালিটি একটা বারবারই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এত বড় একটা ফার্ম তৈরি করেছেন, যে মানে হয়তো বেশি ছাগল নেই, কিন্তু কোয়ালিটি, সব কটা ছাগল কোয়ালিটি। আচ্ছা, আমাকে তাহলে একটা কথা বলুন, বারবারই বছরে কতবার বাচ্চা দেয় এবং কটা করে বাচ্চা দেয়? বছরে 2বার বাচ্চা দেবে, এবং এরা 2-3টে করে বাচ্চা দেয়। 2-3টে করে বাচ্চা দেয় আপনার কাছে? প্রত্যেকটা ফিমেল বছরে 2বার দিচ্ছে? ওই তো চলুন, ওখানে একটা বাচ্চা ওই এখনই হয়েছে, মানে 2 দিন হলো হয়েছে। আচ্ছা, বাইরে আছে, মানে 2টো করে বাচ্চা কমসে কম দেবেই। 2টো করে বাচ্চা দেবে, 2বার দেবে, এবং 2বার দিচ্ছে, মানে প্রত্যেকটা ফিমেল দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্রথম যখন এসেছিল তখন কি একটা দিয়েছিল? মানে প্রথম যেটা আমার মানে ঘরের প্রথম বাচ্চা দেবে যায়, সে হয়তো একটা দেয় কিংবা 2টো দিয়ে থাকে, বেশিরভাগ একটা দেয় প্রথমবার বাচ্চা দেয়। আচ্ছা আচ্ছা, তারপরের বার থেকে ও মোটামুটি 2টো দিতেই হবে, 2টো করে বারবারই পাওয়া যায়। একদম একদম। আচ্ছা, এদের দুধ প্রচুর হয়,
হ্যাঁ, প্রচন্ড দুধ হয়। দুধের কোনো ঘাটতি হয় না তো? না না না। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা জন্ম হওয়ার পরে কি করতে হয়, আপনি কি করেন? কিছু করতে লাগে না, ওই একটু দেখে শুনে রাখতে হয়, এটাই ব্যাপার, অন্য কিছু ব্যাপার। এমনি কোনো মানে দেখাশোনা বললে ওদের আলাদা করে দিতে হয়, এটাই ব্যাপার। এমনি কোনো টিটেনাস ভ্যাকসিন? না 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 না, হ্যাঁ, আমি করি না ওইসব। টিটেনাস কোনো ভ্যাকসিন করেন না না। এমনি ফার্মে কোনো ভ্যাকসিন ভ্যাকসিন করা আছে সব ছাগলের। আচ্ছা, বাট ওই হওয়ার সময় বা হওয়ার পরে আমি কিছু করি না। আচ্ছা, ঠিক আছে, কোনো কিছু করতে হয় না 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 না। আচ্ছা আচ্ছা, ওই যে আপনার যে বাচ্চাগুলো দেখলাম যে এই পারে রয়েছে, এই যে বাচ্চাগুলো, হ্যাঁ, এই বাচ্চাগুলো কি এখন কি মানে সব খড় খাচ্ছে এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাওয়া ধরে। হ্যাঁ, সব খাওয়া ধরে, সব খড় খাচ্ছে? হ্যাঁ। এটা তো একটা যেন অন্যরকম লাগছে দাদা, মানে খড় খাইয়ে এত সুন্দর সুন্দর ছাগল, এটা একটা অবাস্তব জিনিস হয়ে যাচ্ছে দাদা। খড়ই খায়। হ্যাঁ, খড়ই খায়। খড়ই খায়? হ্যাঁ। খড়ের সঙ্গে কি কি থাকছে একটু বলুন। দু রকম ভুসি। দু রকম ভুসি বলতে কি? মানে গমের ভুসি আর ছোলার ভুসি। গমের ভুসি আর ছোলা চুনি। ছোলার চুন্নি কতটা দেওয়া হয়? মোটামুটি ওই আমাদের মোটামুটি চার খোড়া করে করা হয়, সকালে 4 খোড়া, সন্ধ্যে 4 খোড়া। আচ্ছা, 4 খোড়ার মধ্যে হয়তো 2 কিলো এই ছোলার ভুসি দিলাম, 2 কিলো গমের ভুসি দিলাম। 2 কিলো গমের ভুসি, 2 কিলো ছোলার ভুসি। আচ্ছা, দিয়ে মিক্সড করে দিয়ে দেওয়া হয়। দিয়ে খড়ের সঙ্গে? হ্যাঁ। আচ্ছা, খড়ের সঙ্গে দিয়ে তারপর সেটা সকাল বিকেলে খাবে? হ্যাঁ, সকালে করে দেওয়া হয়, মানে টাটকা খাবার করা হয়। আচ্ছা আচ্ছা, সকালের খাবার সকালে খাইয়ে দেওয়া হয়, আবার সন্ধ্যের খাবার সন্ধ্যে খাওয়া হয়। টোটাল তাহলে কত কেজি ভুসি যাচ্ছে? মোটামুটি 8 কেজি। 8 কেজি ভুসি যাচ্ছে টোটাল, তাই তো? পার ডে 8 কেজি ভুসির দাম কেমন দাদা এখানে? মোটামুটি ধরে রাখো তুমি ওই 300 টাকা মতো। 300? আর বিচুলি? বিচুলি আমার ঘরে আছে, বিচুলিটা নিজেই মেশিন আছে, নিজেই কাটাই। নিজেই কাটাই? মোটামুটি এদের পিছনে আমার এই 20-25টা ছাগলের পিছনে সারাদিনে মোটামুটি 400 টাকা মতো খরচা আছে। 400 টাকা মতো? হ্যাঁ। তো 400 টাকা খরচা করে মোটামুটি বারবাড়িতে আসছে? লাভ, হ্যাঁ, লাভজনক ব্যবসা। আচ্ছা, বরবরির মধ্যে আমার তোতাপুরি ছিল, আমি তোতাপুরিটা ঠিক মনে করিনি বলে বেঁচে দিয়েছি। তোতাপুরিটা আমার মধ্যে ঠিক নেই, ঠিক হচ্ছে না। হ্যাঁ, সেই জন্য আমি তোতাপুরি সব ছেড়ে দিয়েছি। আচ্ছা, এখন টোটালটা বারবাড়ি? হ্যাঁ। আচ্ছা, অন্য কোনো আর কোনো বিট আমাদের পশ্চিমবঙ্গে, মানে বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, আপনি যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা, আপনি তো দক্ষিণ চব্বিশ পরগনা এরকম আর কোনো বিট হতে পারে এরকম কিছু? না, আমি বরবরিটাই আমি মানে পছন্দ করি, এবং এদের প্রতি সবথেকে বড় জিনিস, এদের প্রতি রোগ ব্যাধি নেই। রোগ ব্যাধি নেই? না। মানে আপনার ফার্মে কোনো রোগ ব্যাধি? না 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 না, আমি কোনোদিন দেখিনি আজ পর্যন্ত। আমার এই 2 বছর ছাগলের ব্যবসা করছি, আমি তোতাপুরি ছিল আমার 8খানা 9খানা, আমি তোতাপুরির প্রতি অনেক মানে আমার লস হয়েছে, সেই জন্য আমি তোতাপুরি ছেড়ে দিয়েছি। তারপরে এদেরকে নিয়ে এলাম, এদেরকে নিয়ে আসার পরে জাস্ট আমি প্রথম নিয়ে আসায় একটু ট্রিটমেন্ট আমার করতে হয়েছিল, তারপরে থেকে আর কোনো ট্রিটমেন্ট করতে হয়নি। যখন আমার এখানে শ্যুট হয়ে গেছে, আর কোনো ট্রিটমেন্ট বলে কিছু নেই। আচ্ছা দাদা, নতুনদের আপনি উদ্দেশ্যে আপনি কি বলছেন? কটা নিয়ে শুরু করতে পারে? হ্যাঁ, করণীয় শুরু করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানকার ওয়েদার শ্যুটের মাল যদি নিয়ে ব্যবসা করতে পারে, তাহলে সে লাভজনক ব্যবসা হবে। আচ্ছা, আর যদি মনে করেন না আমি বাইরে থেকে মাল কিনে আনবো, ভাই ওর প্রতি একটু খাটতে হবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতগুলো নিয়ে শুরু করতে পারে দাদা নতুনরা? মিনিমাম 3-4 খানা নিয়ে শুরু করলেই, অল্প করে নিয়ে শুরু করুক, আগে জিনিসটা বুঝুক। হ্যাঁ হ্যাঁ, তাই তো? আচ্ছা, প্রথমে ধরুন একটা ছাগল ফার্মে নিয়ে আসার পরে তার করণীয় কি? দেখুন, করণীয় বলতে আমাদের এখানকার ছাগল নিয়ে গেলে করণীয় বলতে কিছু করতে হবে না। আচ্ছা, আর যদি বাইরের মাল নিয়ে আসো, ভাই নিজের মতো ট্রিটমেন্ট করতেই হবে। আচ্ছা, ঠিক আছে, কারণ ওদের ওয়েদার শ্যুট করা এন তেন ব্যাপার থাকে। থাকে না? হ্যাঁ। আচ্ছা, ভবিষ্যতে পরিকল্পনা কি আছে? আরো ছাগল বাড়বে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বাড়ি বাড়বে না? এখন আমার 8-10 খানা বাচ্চা দেবে। আচ্ছা, বাচ্চা দিলে আরো বেড়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর সুন্দর ছাগল কিন্তু এই ফার্মে রয়েছে আর কি, খুব ভালো। একটু যদি কেউ যদি আসতে চায় দাদা, আপনি তো একদম মানে রবিবার ছাড়া বাড়ি থাকেন না? না, রবিবার ছাড়া বাড়ি। হ্যাঁ, তো কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে, কিভাবে যোগাযোগ করবে? ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। আর আমার বাড়িটা হচ্ছে কি শিয়ালদা থেকে ট্রেন ধরলে 1 ঘন্টার রাস্তা। আচ্ছা, উত্তর রাধানগর স্টেশনে নামবে, উত্তর রাধানগর স্টেশন, ডায়মন্ড হারবার লাইন। হ্যাঁ, ডায়মন্ড হারবার লাইন। ওকে, উত্তর রাধানগর লাগবে, লেবে যে কেউ 2 মিনিটের রাস্তা বললে দেখিয়ে দেবে। যেরকম ছাগলের ফার্ম করেছে মা, কি বলবে? মা গোট ফার্ম। যে কেউ বললে কিন্তু এই ফার্মে আপনারা এসে শুধু ছাগলের কোয়ালিটি দেখতে পারেন, যে কত সুন্দর ছাগলের কোয়ালিটি এই ফার্মে এই খামারি বন্ধু তৈরি করেছেন। কারণ আমরা সবসময় বলি যে এই ধরনের কোয়ালিটি যদি আপনি তৈরি করেন, তাহলে কিন্তু কোনো বিক্রির কোনো সমস্যা হবে না। আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন দাদা।